বাড়ির একরত্তি সদস্যের হঠাৎ সর্দি কাশি। চিন্তিত হয়ে মা বাবা ছোটেন চিকিৎসকের কাছে। ডাক্তার যে প্রেসক্রিপশন লিখে দেন সেই অনুযায়ী ওষুধও খাওয়ান, কিন্তু সেই ওষুধ খেয়ে যদি নেতিয়ে পড়ে বাড়ির একরত্তি, হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং একদিন আর কখনোই ঘুম থেকে না ওঠে। যে কোনো মা বাবার কাছেই এটা সবথেকে বড় দুঃস্বপ্ন, আর সেই দুঃস্বপ্নই জীবনে সত্যি হয়ে নেমে এসেছে 16 জন অভিভাবকের। মধ্যপ্রদেশে 11 শিশুর মৃত্যু হয়েছে কাফ সিরাপে। রাজস্থানেও একইভাবে এই কাফ সিরাপ খেয়ে একের পর এক শিশুর মৃত্যু হচ্ছে। বারবার প্রশ্ন উঠছে, কি এমন রয়েছে এই কাফ সিরাপে যে একটা কাফ সিরাপ খেয়ে শিশুদের মৃত্যু পর্যন্ত হচ্ছে? আজ সে কথাই আলোচনা করা হবে। দ্য ব্রিফিং রুমে আপনাদের সঙ্গে রয়েছি আমি ইপসা। কাফ সিরাপ খেয়ে মৃত্যু হচ্ছে শিশুদের। এখনও পর্যন্ত 16 জন মৃত্যুর খবর মিলেছে, আর এরপরই নড়ে চড়ে বসেছে সরকার। বিভিন্ন রাজ্য সরকার নিষিদ্ধ করছে ওই বিষাক্ত কাফ সিরাপ। তামিলনাড়ুর ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টও সতর্কতা জারি করেছে এই কাফ সিরাপকে নিয়ে। এটা হলো কোল্ড ড্রিফ নামক একটি কাফ সিরাপ। রাজস্থান ও মধ্যপ্রদেশে ইতিমধ্যে ব্যান করা হয়েছে এই কাফ সিরাপ। কেরল সরকারও কিন্তু বন্ধ করে দিয়েছে এই কাফ সিরাপ বিক্রি। যে চিকিৎসক এই কাফ সিরাপ প্রেসক্রাইব করেছিলেন তাকেও ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। সেপ্টেম্বরের শুরুতেই মধ্যপ্রদেশের চিঞ্চওয়াড়ায় প্রথম এক শিশুর মৃত্যু হয়। এর 15 দিনের মধ্যেই আরও 6 জন শিশুর একই পরিণতি হয়। এদের সকলেরই বয়স 5 বছরের কম, আর এদের মৃত্যুর কারণ কিডনি ফেলিয়ার। ভাবতে পারছেন, এত ছোট বয়সে কিডনি ফেলিয়ার? এদিকে এদের সবারই কিন্তু উপসর্গ ছিল একই ধরনের, হালকা জ্বর, সর্দি ও কাশি। চিকিৎসকের পরামর্শ মতোই তাদের মা বাবারা সিরাপ খাইয়েছিলেন। এর কয়েকদিন পর থেকেই প্রস্রাব কমে যেতে শুরু করে। এরপরে ধরা পড়ে কিডনিতে সংক্রমণ। ডায়ালিসিস শুরু হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। এদের সকলেরই যখন কিডনির বায়োপসি করা হয়েছে তখন একটা ভয়ঙ্কর জিনিস উঠে আসে। কিডনিতে পাওয়া যায় ডায়াথিলিন গ্লাইকল নামক এক বিষাক্ত কেমিক্যাল। কোথা থেকে এলো এই বিষাক্ত কেমিক্যাল? শ্রীশান ফার্মাসিউটিক্যাল এই সংস্থার তৈরি কাফ সিরাপ নিয়েই যাবতীয় বিতর্ক। তামিলনাড়ুর কাঞ্চিপুরমের যে সংস্থা এই কোল্ড ড্রিফ সিরাপ তৈরি করেছে তার বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা করেছে মধ্যপ্রদেশ সরকার। মনে করা হচ্ছে এই সিরাপ খাওয়ার পরই 16 জন শিশুর মৃত্যু হয়েছে। এক চিকিৎসক আবার প্রমাণ করতে গিয়েছিলেন যে এই ওষুধটা সম্পূর্ণ সুরক্ষিত, তাই জন্য তিনি নিজেও এই কাফ সিরাপ খান। তার কি পরিণতি হয়েছে জানেন? ঘণ্টাখানেক বাদে তিনি যখন গাড়ি চালিয়ে বাড়ি যাচ্ছিলেন, বাড়ি আর পৌঁছতে পারেননি। ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসে। রাস্তার ধারেই তিনি ঘুমিয়ে পড়েন। 6 ঘন্টা বাদে তাকে অচেতন অবস্থায় গাড়ির ভেতর থেকে উদ্ধার করা হয়। এবার এই যে পরপর শিশু মৃত্যু হচ্ছে, এরপরই তদন্ত শুরু হয়। ল্যাবরেটরি পরীক্ষায় পাওয়া যায় যে এই সিরাপে রয়েছে ডায়াথিলিন গ্লাইকল নামক একটি ভয়ঙ্কর কেমিক্যাল। এই কেমিক্যালের প্রভাবেই কিডনি ফেলিয়ার, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গত 4 অক্টোবর কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফেও জানানো হয়েছে যে এই কোল্ড ড্রিফ সিরাপের নমুনা সংগ্রহ করা হয়েছে তামিলনাড়ুর ফ্যাক্টরি থেকে। এই ব্যাচ তৈরি হয়েছিল 2025 সালের মে মাসে। 2027 সালের এপ্রিল মাসে তার এক্সপায়ারি ডেট। এবার এই যে প্রশ্ন উঠছে যে কেন এই কাফ সিরাপে বিপদ, ওই যে বারবার করে উঠছে ডায়াথিলিন গ্লাইকল নামক একটি কেমিক্যালের নাম। যে পারমিসেবল লিমিট থাকে, অর্থাৎ যে একটা সিরাপে কোনো কেমিক্যাল মেশানো হয় তার যে নির্দিষ্ট সীমা থাকে তার থেকে অনেক বেশি মেশানো ছিল এই বিষাক্ত কেমিক্যাল। পরীক্ষা করে জানা যায় যে এই কোল্ড ড্রিফ সিরাপে 48.6% ডায়াথিলিন গ্লাইকল মেশানো হয়েছিল, যা নির্দিষ্ট সীমার থেকে অনেক বেশি। এর ফলেই এই সিরাপ বিষাক্ত হয়ে ওঠে। এমনিও এটা কিন্তু একটা বিষাক্ত পদার্থ। তামিলনাড়ুর ডাইরেক্টর অফ ড্রাগ কন্ট্রোলের তরফেও জানানো হয়েছে যে সিরাপ স্ট্যান্ডার্ড কোয়ালিটির নয়। আর এই রিপোর্ট পাওয়ার পরই তামিলনাড়ু সরকার নির্দেশ দিয়েছে ব্যাচ নাম্বার SR13 এই কোল্ড ড্রিফ সিরাপ বিক্রি করা যাবে না, কেনা যাবে না, এবং কেউ যেন ব্যবহারও না করেন। কারোর কাছে যদি এই কোল্ড ড্রিফ নামক সিরাপটি থাকে তাহলে তারা যেন তা অবিলম্বে ফেলে দেন। তামিলনাড়ুর রিটেলার, ডিস্ট্রিবিউটার, হাসপাতাল ও সমস্ত ফার্মাসিগুলিকেও নির্দেশ দেওয়া হয়েছে যে যাবতীয় স্টক যেন
সরিয়ে ফেলা হয়। বাচ্চাদের কি কাফ সিরাপ দেওয়া উচিত? কাফ সিরাপ টার্মটা একটা ভেগ টার্ম। যখন ডিরেকশনটা আসলো সরকারের তরফ থেকে অ্যাডভাইজারিতে, তখন ওখানে স্পেসিফিক মলিকিউল ধরে বলে দেওয়াটা উচিত। কারণ একটা আমি যে সর্দির ওষুধ সেটাও অনেক কাফ সিরাপের মধ্যে পড়তে পারে, একটা যে ব্রঙ্কোডাইলেটর সেটাও কাফ সিরাপের মধ্যে পড়তে পারে, আবার কাফ সাপ্রেসেন্ট সেটাও কাফ সিরাপের মধ্যে পড়ে। যে পার্টিকুলার ওষুধটার কম্বিনেশনটা নিয়ে কথাগুলো উঠছে সেটার কম্বিনেশন হচ্ছে ক্লোরফেনমেল ম্যালিয়েট, ফিনালেফ্রিন, আর তার সাথে আছে প্যারাসিটামল। এই যে কম্বিনেশনটাই হচ্ছে ইউরেশনাল কম্বিনেশন। কোনো বইতে এই কম্বিনেশনের সাপোর্টে কোনো ব্যাখ্যা নেই। প্যারাসিটামল সমেত যে কম্বিনেশন গুলো বলা হচ্ছে বা কোনো জায়গাতে, এই কম্বিনেশন গুলো কিন্তু ছোট বাচ্চা কেন বড়দেরও আমরা যতটা সম্ভব অ্যাভয়েড করতে বলি। 2 বছরের নিচে কোনো কাফ সাপ্রেসেন্ট অ্যালাউড নয়। 2 বছর থেকে 4 বছর অবস্থা বুঝে, 4-5 বছরের বয়স পর থেকে দেওয়া যায়। আর একটা কাফ সাপ্রেসেন্ট হচ্ছে ডেক্সট্রোমেটোফেন, সেটাও কিন্তু ছোট বয়সে দেওয়া যায় না। সেটাও বইতে বলা আছে 4 বছর, সরকারি নির্দেশিকা 6 বছর, তার উপর থেকে আমরা দিতে পারি। তো এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু অলরেডি প্রেজেন্ট। কিন্তু প্রশ্ন আরেকটাও, এই ইরেশনাল কম্বিনেশন গুলো চলছে কি করে, সেখানে সরকারের পারমিশন নিয়ে কি করে, ডিসিজিআই পারমিশন নিয়ে কি করে চলছে। আরো একটা প্রশ্ন, এর সেফ অল্টারনেটিভস তো আমাদের তো আছে, সেগুলোকে হাইলাইট করা হবে না সরকারের তরফ থেকে হলেও? সরকারি জায়গাতেই কেন সেগুলো বয়স ভিত্তিক সেই মলিকুলগুলোকে ধরে ধরে বলে দেওয়া হবে না? ডিরেকশন যখন আসলোই তখন এই মলিকুলগুলো ধরে বলাটা উচিত ছিল। লাস্টলি, যে জিনিসটা নিয়ে যে তামিলনাড়ুতে এতজন মারা গেল বা যা কিছু পার্টিকুলার একটা ব্র্যান্ডের, তাতে শোনা যাচ্ছে ডিইজি বলে এক ধরনের কেমিক্যাল ছিল, ডাইথিলিন গ্লাইকল। সেটা কিন্তু থাকার কথা না। দ্যাট অ্যাবসলিউটলি অ্যাডাল্টারেশন অফ এনি মেডিসিন। এটা শুধু ওই কম্বিনেশন ছাড়াও যে জিনিসটা আমাদের অ্যালাউড, সেরকম ওষুধও, ধরুন প্যারাসিটামলের মধ্যেও যদি ওটা ডিইজি থাকে, প্যারাসিটামল তো জন্ম থেকেই অ্যালাউড, তাহলে তার মধ্যে যদি ডিইজি থাকে তাতেও তো বাচ্চা মারা যেতে পারে। তাহলে তখন দোষটা কার? তখন কিন্তু দোষটা কমপ্লিটলি দাঁড়াচ্ছে যারা এই ম্যানুফ্যাকচার করছে তাদের কেন প্রপার যে চেক পয়েন্টগুলো সেগুলো প্রপারলি ফলো হলো না। কাফ সিরাপের বিকল্প কি হতে পারে? আবারও সেই কাফ সিরাপ টার্মটাই ভেগ। কাফ সাপ্রেসেন্ট শুড নট বি গিভেন। 2 বছরের নিচে কাফ সাপ্রেস করে রাখার কথা নয়। 2 বছর থেকে 4 বছর সেখানেও কাফ সাপ্রেসেন্ট সেটা দেওয়াটা হচ্ছে খুব একটা যুক্তিযুক্ত নয়। খুব দরকার পড়লে তখন হয়তো চিকিৎসক বুঝলে তখন দেবে। ব্রঙ্কোডাইলেটর সেগুলো ইনহেলার ফর্মে বা নেবুলাইজার ফর্মে অলওয়েজ বেটার। তার মধ্যে ইনহেলার ইজ বেটার দ্যান নেবুলাইজার। নেবুলাইজার একমাত্র অক্সিজেন দিয়ে এক্সট্রা অ্যাডভান্টেজ দেয়, সেটা হাসপাতালে সম্ভব। বাড়িতে ইনহেলার ইজ বেটার দ্যান নেবুলাইজার। তো ব্রঙ্কোডাইলেটর যদি লাগে, যেখানে স্প্যাজম হচ্ছে, কাশির একটা কারণ স্প্যাজম, সেরকম স্প্যাজম থাকলে তখন সেক্ষেত্রে ইনহেলার দেওয়াটাই যুক্তিযুক্ত। আর সর্দির জন্য সিম্পলি যেরকম 6 মাস বয়সের ওপর থেকে টু বি ইউজড উইথ কশন, সেটা হচ্ছে সেট্রিজিন এবং ফেক্সোফেনাডিন। এই দুটো কিন্তু আমাদের বইতে স্ট্যান্ডার্ড টেক্সট বইগুলোতেও কিন্তু বলা আছে, তো সেগুলো কিন্তু দেওয়া যায়। কিন্তু কোনো কিছু দিয়ে কাশি চেপে রেখে তার চিকিৎসা করব, সেটা করা যায় না। অভিভাবকরা কিভাবে বুঝবেন যে কোনো ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সন্তানের? না, এটা শুধু ওষুধ রিলেটেড বলে না, যে কোনো কন্ডিশনে যদি বাচ্চা মোটামুটি অ্যাক্টিভ থাকে, ইউরিন আউটপুট যদি ঠিক থাকে, কালার, ভলিউম, গায়ে কোনো র্যাশ না বেরোয়, আর কোনো রেসপিরেটরি ডিস্ট্রেস মানে হাঁপাচ্ছে, শ্বাসকষ্ট না হয়, এই 4টে যদি ভালো থাকে, তাহলে যাই কিছু ঘটুক না কেন ইমিডিয়েট ডেঞ্জার হয় না। মোটামুটি একটা রাফ গাইডলাইন বলা যেতে পারে। গত 5ই অক্টোবর ভোরবেলায় মধ্যপ্রদেশের চিন্দওয়াড়া থেকে ডক্টর প্রবীণ সোনি নামক এক চিকিৎসককে গ্রেফতার করে পুলিশ। তিনি পিডিয়াট্রিশিয়ান অর্থাৎ শিশুদের চিকিৎসক। যে কাফ সিরাপ খেয়ে মধ্যপ্রদেশে 11 জন শিশুর মৃত্যু হয়েছে, তাদের অধিকাংশই গিয়েছিলেন এই চিকিৎসকের কাছে এবং তিনি প্রেসক্রিপশনে লিখে দিয়েছিলেন কোল্ড ড্রিপ সিরাপের কথা। তিনি হয়তো জানতেনও না যে এই সিরাপটি এতটা বিষাক্ত। তামিলনাড়ুতে কোল্ড ড্রিপ সিরাপের পাশাপাশি কিন্তু আরও একটা সিরাপকেও নিষিদ্ধ করা হচ্ছে। তার নাম হলো নেক্সটো ডিএস। এই নামের আরেকটি সিরাপেও কিন্তু মনে করা হচ্ছে যে ওই বিষাক্ত কেমিক্যাল মেশানো হয়েছে। ইতিমধ্যে সিরাপটি পরীক্ষা করা হয়েছে, তার রিপোর্ট এখনও হাতে আসেনি। তবে কোল্ড ড্রিপ সিরাপ নিয়ে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এতে সরাসরি কিডনিতে প্রভাব পড়ছে
কিডনি ফেলিয়ার এবং মৃত্যু পর্যন্ত হচ্ছে এই ডায়াথিলিন গ্লাইকল কেমিক্যালে। অনেক অভিভাবকই কাশি বা সর্দি হলে শিশুদের কাফ সিরাপ খাইয়ে দেন। এই নিয়ে কিন্তু বারবার সতর্ক করেছে কেন্দ্রীয় সরকার। একই কথা বলছেন চিকিৎসকরাও। সিরাপের ব্যবহার নিয়ে অভিভাবকদের সতর্ক করে তারা বলছেন 2 বছরের নিচে কোনো শিশুকে কাফ সিরাপ দেওয়ার প্রয়োজন নেই। 2 বছরের বেশি বয়সী শিশুদের যদি কাফ সিরাপ দেওয়াও হয় সে বিষয় নিয়েও কিন্তু চিকিৎসকরা সতর্ক করছেন। শিশুদের তার বদলে পরিমাপ মতো জল খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন তারা। শ্বাসকষ্ট প্রবল হলে বলছেন দেরি না করে তাড়াতাড়ি যেন হাসপাতালে ভর্তি করানো হয়। কোনোটা হার্টের উপরে এফেক্ট করে, কোনোটা ব্রেনের উপরে এফেক্ট করে, কতগুলো আছে যেগুলো ব্রেনে হেমোরেজও করে দিতে পারে। তো সুতরাং এদের সাইড এফেক্ট পড়লে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কোনো বয়সেই কাফ সিরাপের কোনো দরকার নেই। হ্যাঁ, এখন যদি ধরুন একটা হাঁপানির কাশি হয়েছে, তো তখন সে কাশছে, কিন্তু সেখানে কাশিটা তার অসুখ নয়, তার অসুখটা হচ্ছে হাঁপানি, তার ব্রঙ্কোস্পাজম হচ্ছে, তখন তাকে আপনি ব্রঙ্কোস্পাজমের ওষুধটা দেবেন, ব্রঙ্কোডাইলেটার দেবেন। ইনহেলার ফর্মে বেশি ভালো, কখনো কখনো সিরাপ হয়তো দিতে হয়, বাট ইনহেলার ফর্মে কিংবা নেবুলাইজার ফর্মেই ভালো। আমার যদি গলায় ধরুন একটা ফরেন বডি ঢুকে গেছে, আমি কেসে যাচ্ছি, তার চিকিৎসা হবে ফরেন বডিটা বের করে দাও। কিংবা ধরুন আমার এমন একটা সিস্টিক ফাইব্রোসিস জাতীয় কিছু আছে যেখানে আমার কফ জমে আছে, সেখানে কফটা আমি কাশবো ঠিকই, কিন্তু তাকে আমি কোনোভাবেই চাপবো না, কারণ চাপলে ওই কফটা আরও বেরোতে পারবে না। তখন আমরা ফিজিওথেরাপি করে ওই কফটাকে বের করার চেষ্টা করব, পজিশনিং করেই করব। সুতরাং কাশির ওষুধের কোনো প্রয়োজনই নেই। এর থেকে যদি রেকমেন্ডেশন দিত যে কাশির ওষুধগুলো বাজার থেকে তুলে নাও, তাহলে আই থিঙ্ক আই উড হ্যাভ বিন মোর হ্যাপি। তামিলনাড়ুতে যে ঘটনা ঘটছে তা যে বাংলাতেও ঘটবে না এ কথা কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তাই এই ধরনের ওষুধ নিয়ে সতর্ক থাকুন। আর এই ধরনের আরও প্রতিবেদন জানতে চোখ রাখুন TV9 বাংলা ডিজিটালের পর্দায়।